এসে কেমন লাগতেছে? ভালো ভালো। ওকে, হাই, হ্যালো, নমস্কার বন্ধুস অ্যান্ড বান্ধবীরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি আসছি ঘোকসাডাঙ্গাতে, মিস্টার ইউটিউবার হতে চাই আমার ভাই ওদের বাড়িতে। তো আমরা আজকে ট্রাই করব লোকাল স্ট্রিট ফুড। তো কেমন খেতে, কেমন দাম, তো সেগুলোই আজকের ভিডিওতে থাকছে। সেই অবধি দেখবেন সবাই, ঠিক আছে? যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলো এখন আমরা যাব। অলরাইট, তো আমরা এই যে চলে এসেছি দিয়া ফাস্ট ফুডে। দিয়া ফাস্ট ফুড ঘোকসাডাঙ্গা, এটা হচ্ছে যে রেল গেটের ঠিক সামনে। হ্যাঁ, এখান থেকে আমরা এখন নিব। আজকে নাই না? তাহলে আর কি কি পাওয়া যায়? ওই যে ওগুলা কি কি? চিকেন কাটলেট, আর ওই যে ওইটা ওগুলো সব চিকেন চপ, চিকেন কাটলেট, মোমো। আর কি কি পাওয়া যায়? চিকেন কাটলেট হবে, চিকেন কাটলেট আর চাউমিন, চিকেন ললিপপ ওইখানে দেখলাম নাই না? সময় লাগবে। ঠিক আছে, এগরোল বানান আর ওই চিকেন চপ দাও। এই যে দুইটা পার্টনার, তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো এখন খাবো, ঠিক আছে? চলো দেখাই। ফোকাস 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 আসতেছে না গাইস। অ্যামাজিং লাইফ, অ্যামাজিং মোবাইল। আসো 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 আসো। এই যে মিস্টার ইউটিউবার হতে চাই ভাই, ঠিক আছে? ও চলে আসছে, অনেক লজ্জা পাইলো, অনেক টাইনে টেনে নিয়ে আসলো। এসে কেমন লাগতেছে? ভালো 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 ভালো। চিকেন চপ গাইস, এইটুকু চিকেন, ভালো খেতে, টেস্ট ভালো, বাট সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে চিকেন শুধু এইটুকু। এই 10 টাকা আর কতগুলো দিবে? ঠিকই আছে, ওরা খাচ্ছে ওদিকে। আমরা এখন ট্রাই করব এগ রোল, দেখি। এবার হচ্ছে এগ রোল। এগ রোলের দাম মাত্র 20 টাকা। এগ রোলটা ভালোই আছে, মোটামুটি ভালোই। সস দেওয়া, সস স্যালাড দেওয়া আছে, চাপ দেওয়া আছে জাস্ট। তো অলরাইট, আমাদের খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে? আমরা দুইটা আইটেম ট্রাই করলাম। একটা হচ্ছে তোমার এগ রোল, আর একটা হচ্ছে চিকেন চপ। মানে দাম হিসেবে আর কি খুবই ভালো খেতে। তো আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তো কেন এমন করছেন? সাবস্ক্রাইব করে দেন। তো খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও আসতেছে। কুচবিহারের একটা ফেমাস রেস্টুরেন্ট, সেটা হচ্ছে টেরাবাইট। আমরা সেখানে যাব, আমরা ভিজিট করেছি। তো সেই ভিডিও থাকছে আমার চ্যানেলে। আজকের মতো টাটা।